हाय बंधुरा तुम्हारा सब केमन आछो निश्चय श्रीकृष्णेर कृपाय खूब भालो आछो। आज के आमी जे टपिकटा निये एसेछि सेटा हच्छे चार्जिंग पोर्ट कीभाबे चेंज करते हय एबं सेटा पार्मानेंटली भावे, जाते कास्टमारेर चार्जिंग पोर्टटा चेंज करले अनेक दिन याबत चले जाय। तो आसुन आमरा भिडियोटा शुरू करी। प्रथमे पिसिबि स्टैंडेर ओपर आमी चार्जिंग पोर्टेर बोर्डटा भालो करे লাগিয়ে निलाम। এইখানে একটা হলুদ টেপ লাগানো আছে। এই হলুদ টেপটাকে হিট সিন পেপার বলা হয়। যেসব টেকনিশিয়ানরা নতুন আছে তাদের যাতে মাইক্রোফোন কোনো হিটের পর খারাপ না হয় সেই জন্য এই হিট সিন পেপারটা লাগানো আছে। এবারে আমরা ফ্ল্যাক্স পেস্ট বা রজন নিয়ে এর উপরে হট গান দিয়ে চার্জিং পোর্টটা তোলার চেষ্টা করব। সবসময় মনে রাখতে হবে, বিশেষ করে নতুনদের জন্য, আমরা জোর করে কোনো কিছুই টেনে তুলব না, আস্তে করে হিট দেব। রাংগুলো নরম হয়ে গেলে তারপর পোর্টটা তোলার চেষ্টা করব। প্রথমে একটু নাড়িয়ে দেখব নরম হয়েছে কিনা, তারপরে তোলার চেষ্টা করব। দেখুন কি সুন্দরভাবে পোর্টটা আস্তে করে উঠে গেল। এইবার আমরা ওই স্থানে একটু থিনার দিয়ে প্রথমে পরিষ্কার করে নেব, যাতে কোনো প্রকার কিছু ময়লা টয়লা জমে না থাকে। পরিষ্কার করার পর আমরা দেখব সেম পোর্টের একটা চার্জিং পোর্ট নিয়ে, যেটা নষ্ট হয়ে গেছে সেটা ফেলে দেব এবং সেম পোর্ট একটা নেব, চার্জিং পোর্ট নেব, নিয়ে সেটা বোর্ডের সঙ্গে লাগানোর চেষ্টা করব। এরপর আমরা সেম মাপের একটা চার্জিং পোর্ট নিলাম, নিয়ে প্রথমে ভালো করে লক্ষ্য করে নেব যে ওটা ম্যাচ করছে নাকি। এবারে অনেক সময় সেম মাপের চার্জিং পোর্ট পাওয়া যায় না, অনেক সময় আমাদেরকে কাটিং করিয়ে সেমভাবে করে লাগাতে হয়। কিন্তু আমি এখন এই চার্জিং পোর্টটা নিয়েছি, এটা সেম মাপের একটা চার্জিং পোর্ট। এবারে আমরা লোয়ার বোর্ডটাকে সরিয়ে নেব, নিয়ে প্রথমে চার্জিং পোর্টের পেছনের যে পাগুলো আছে, যে 5টা পিন আছে, সেই পিনগুলো ফ্ল্যাগ পেস্ট দিয়ে তার সঙ্গে একটু রাং ঝালাই করে নেব, যাতে হালকা হিটেই পিনগুলো ঠিকমতো যুক্ত হয়ে যায় বোর্ডের সঙ্গে। এরপর আমরা তাতাল দিয়ে পিনগুলোতে ফ্ল্যাগ পেস্ট দেব। গেম খেলবো মনে হয়। এরপর আমরা ভালো করে
ফ্ল্যাগ পেস্টটা লাগিয়ে নেব। এখানে আমরা একটু পিপিডি পেস্ট ইউজ করব, যাতে ভালো করে ওখানে ঝাড়াইটা ধরে নিতে পারে। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা নিশ্চয়ই অনেকেই উপকৃত হবেন, কারণ অনেক সময় বিশেষ করে নতুনরা যারা আছে তারা একবার চার্জিং পোর্ট চেঞ্জ করার পর আবার পরের দিন কাস্টমার এসে বলে আমাদের চার্জ হচ্ছে না মোবাইলে, বা অন্য কোনো কিছু পরবর্তীকালে কোনো ডিফেক্ট হতে পারে। সেই কারণে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখলে আপনারা নিশ্চয়ই এর থেকে কিছু শিখতে পারবেন। প্রথমে ভালো করে দেখে নিতে হবে। এইবারে যে হিটসিন পেপারটা আছে সেটা আমরা খুলে দেব, কারণ এখানটায় চার্জিং পোর্টটাকে বসাতে হবে। এপাশে যে দুটো দেখতেই পাচ্ছেন যে দুটো পা, ওটা হিটসিন পেপারের উপর দিয়ে চাপা দেওয়া আছে, ওটা খুলে নেব। খুলে নিলে ভালোভাবে চার্জিং পোর্টটা আমরা বসাতে পারবো। পুরো পেপারটা খোলা হয়ে গেছে। এইবারে আমরা চার্জিং পোর্টটা, যে লোয়ার বোর্ডটা যেটা আছে সেটা আমরা পিসিবি স্ট্যান্ডের উপরে রাখব। তার আগে যেসব রাংগুলো এক্সট্রা অতিরিক্ত আছে আমরা প্রথমে একটু পিপিডি পেস্ট না, ফ্ল্যাক্স পেস্ট দিয়ে চারটা পায়ে দিয়ে শোল্ডার উইকের সাহায্যে এই এক্সট্রা রাংগুলো আমরা তুলে নেব, যার ফলে চার্জিং পোর্টটা একদম সঠিকভাবে বোর্ডের সঙ্গে বসতে পারবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হবে এক্সট্রা রাংগুলো উঠে যাচ্ছে শোল্ডার উইকের সাহায্যে। এক্ষেত্রে বলে রাখা ভালো, আপনারা একটু ভালো শোল্ডার উইক ব্যবহার করবেন, তাহলে আপনাদের একটু কম বেগ পেতে হবে এসব এক্সট্রা রাং তোলার জন্য। দেখতেই পারলেন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে পুরো বোঝা যাচ্ছে। এইবারে আমরা একটু থিনারের সাহায্যে এটা পরিষ্কার করে নেব। তার আগে আমরা প্রথমে দেখে নেব যে এটা ঠিকঠাক হয়ে বসছে কিনা। দেখতেই পাচ্ছেন উঁচু নিচু লাগছে, তাই আমরা পিসিবি স্ট্যান্ডের সঙ্গে আমরা আমাদের চার্জিং বোর্ডটাকে বসিয়ে নেব। এবং যাতে একটু গ্যাপ থাকে সেই অনুযায়ী বসাবো, কারণ নিচের পাগুলো লেগে আবার পোর্টটা না উঠে চলে আসে। দেখতেই পাচ্ছেন কীভাবে বসানো আছে, যাতে বোর্ডটা বসালে চার্জিং পোর্টটা নিচে পা লেগে চার্জিং পোর্টের পাগুলো লেগে পরে উঠে চলে আসবে না। এইবারে আমরা আস্তে করে একটু রাং দিয়ে ঝালাই করে নেব চারটে পাকে, যার ফলে ওটা বোর্ডের সঙ্গে ভালোভাবে লেগে থাকবে এবং কোনোভাবেই আর উঠবে না। দেখতেই পেলেন কত সুন্দরভাবে রাংগুলো ধরে গেল। এবারে আমরা বোর্ডটা বাইরে এনে এবারে যে 5টা পিন আছে যার সাহায্যে চার্জটা হবে, সেই চার্জের পিনগুলো আমরা একবার ঝালাই করে নেব। এবারে ভালোভাবে চারটা পা ঝালাই করে নিলাম। ঝালাইয়ের পরে হালকা ফ্ল্যাগ পেস্ট নেব, নিয়ে এবারে 5টা যে পিন আছে এই পিন 5টা আমরা ভালোভাবে ঝালাই করে নেব। এবং এই ঝালাইগুলো ভালো করে দেখে নিতে হবে যেন ঠিকঠাক মতো ঝালাই হয়েছে। এবং নতুন যারা আছে নতুনদের ক্ষেত্রে বিশেষ করে শোল্ডার
আর সোল্ডারিং আয়রনটা ভালোই রাখতে হবে, ঠিক আছে, যাতে ভালোভাবে আমরা সমস্ত কাজ কিছু করতে পারি এবং যাতে ঝালাই ঠিক মতো ধরতে পারে। দেখতেই পারেন আমরা সমস্ত পাঁচটা পিন যেটা আছে সেই পিনগুলো ভালো করে ঝালাই করে নিলাম। এইবারে আমরা থিনারের সাহায্যে পুরো বোর্ডটাকে ওয়াশ করে নেব। পুরো বোর্ডটা ওয়াশ করে নিলাম। এইবার টিস্যু দিয়ে হালকাভাবে ভালো করে মুছে নেব, যাতে বোর্ডটার মধ্যে কোনো কিছু নোংরা না থাকে। যত পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমরা কাজ করতে পারবো ততই ভালো, তাতে কাস্টমারও খুশি থাকবে এবং নিজের কাজ করে স্যাটিসফাইড হবে। দেখলেন কত সুন্দরভাবে চার্জিং পোর্টটা লাগানো হয়ে গেছে। এইবারে এই চার্জিং পোর্টটা অনেক সময় কাস্টমার এপাশ ওপাশ নাড়ানাড়ি করলে যে 5টা পা আছে, অর্থাৎ যে পিনগুলো দ্বারা চার্জ হয়, সেই পিনগুলো অনেক সময় উঠে যেতে পারে, ঠিক আছে। সেটাকে আমাদের টেকসই করতে হবে এবং যেমন কোম্পানিতে যেমন সিল করে দেওয়া থাকে সেইভাবে আমাদের সিল করার মতো করে রাখলে সবথেকে বেশি ভালো হয় এবং পরবর্তীকালে আর কিছু প্রবলেম হওয়ার চান্স খুব কম থাকে। তাই আমরা সিল করার জন্য এইখানে ইউভি গ্লু যে আছে সেই গ্লুর সাহায্যে অল্প একটু গ্লু নেব, নিয়ে 5টা পিনের উপরে ভালোভাবে দিয়ে দেবো। দেখছেন 5টা পিনে ভালোভাবে দিয়ে পুরো যেরকম কোম্পানি যেরকমভাবে সিল করা থাকে সেইভাবে সিলের মতো করে দিল, যাতে ওই পিনগুলো এপাশ ওপাশ নড়াচড়া করতে না পারে। এইবারে আমরা ইউভি রশ্মি নেব। ইউভি রশ্মির সাহায্যে ওই জায়গাটা যেখানে ইউভি গ্লু দিয়েছি ওই জায়গাটা একটু শক্ত করে নিতে হবে, নাহলে ওই গ্লুটা না শুকালে চারিদিকে এপাশ ওপাশ লেগে যাওয়ার চান্স থাকে এবং ওই জায়গাটা শক্ত হবে না, ফলে প্রথমে যেরকম পোর্ট চেঞ্জ করেছিল সেরকমই থাকবে। সেই হেতু এইখানটা একটু ইউভি লাইট ওখানে দিয়ে দিতে হবে। এই আমরা ইউভি লাইটটা দিয়ে দিলাম। এবার কিছু দিয়ে একটু চেপে দেবো যাতে এপাশ ওপাশ সরে না যায়। দেখুন কত সুন্দরভাবে শক্ত হয়ে গেছে। এইবার এটা আমরা মোবাইলের সঙ্গে ফিটিং করে দেখব আসলে চার্জ হচ্ছে কিনা। এবারে আমরা চার্জার ইন করে দেখব যে আসলে এটা চার্জ হচ্ছে কিনা, আমাদের কাজটা সাকসেস হয়েছে কিনা। তো আমি চার্জার ইন করে দিয়েছি। এখানে লাইটের কারণে দেখা যাচ্ছে না, তাই লাইটটা আমি বন্ধ করে দিলাম। মোবাইলটা সুইচটা টিপে অন করলাম, দেখা যাক চার্জ হচ্ছে কিনা। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন মোবাইলে চার্জ দেখাচ্ছে এবং পার্সেন্টেজ শো করেছে। দেখতেই পাচ্ছেন চার্জ হচ্ছে, ওই জায়গায় দেখাচ্ছে বর্জ্যের মতো চিহ্ন এবং 16% চার্জ আছে এবং চার্জ হচ্ছে সেটা দেখাচ্ছে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। নমস্কার, সবাই ভালো থাকবেন। পারলে চ্যানেলটা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন, যারা পরবর্তী ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।